এই খামারে হচ্ছে কতগুলো গাভী আছে আপনার? গাভী বর্তমানে এখন 17টা আছে, আর সব মিলে 30টা গরু। এটা শুরু করেছেন আপনারা কতদিন আগে? 14 শেষের দিকে। মানে তখন কি চিন্তা করে যে একেবারে ডেইরি ফার্মটা শুরু করলেন? আমি দেখলাম যদি আমি গাভী করি তাহলে আমার একটা কর্মসংস্থানও হয়, আর একটা দেশের দুধের একটা যে ঘাটতিটা আছে এই ঘাটতিটাও পূরণ হবে। আর আমরা যেহেতু বড় ফ্যামিলি, আমাদের বাসায় তো 5-7-10 কেজি দুধ লাগে, সে দুধটাও পূরণ হবে। এরই প্রেক্ষাপটেই আমি কিন্তু এটা উদ্যোগ নেই। তো আজ ইনশাল্লাহ প্রায় 30 লাখ টাকার আমার গরু হয়ে গেছে। তো কোন জাতের এই গরুগুলো এটা যেগুলো ফ্রিজিয়ান। আছে? ফ্রিজিয়ান, হলস্টিন ফ্রিজিয়ান। দুধ কিরকম পাচ্ছেন? দুধ আমার সর্বোচ্চ আমি 24 লিটার একটা গাভী পাই, আর নিচে 12-13-14-15 এর মধ্যে। এর মধ্যে এখন যতগুলো গাভী আছে এর মধ্যে কতগুলো গাভী এখন মানে দুধ দিচ্ছে? এখন বর্তমানে 12-13টা গাভী দুধ দিচ্ছে, এটা হলো 160 লিটার মতো প্রতিদিন। তো এই যে এত লিটার করে প্রতিদিন দুধ পাচ্ছেন, এটা তো পারিবারিক চাহিদার পাশাপাশি বাকি দুধগুলো কি করছে? বাজারজাত করি। আমি হিলিতে দিই, একটা হোটেলে দিই, আর একটা গোয়ালকে দিই। এখানে আমার চাহিদা নিচে যায়। তবে এই যে করোনার তো বড় ধরনের একটা প্রভাব গিয়েছে। হ্যাঁ, লাভ যাই হোক সেটা সব ভাইয়ের। হ্যাঁ, কোনোটা করতে গিয়ে, যেমন এটা আপনি অনেক কষ্ট করে লোন করে দাঁড় করিয়েছেন, কোনো কারণে যখন যদি লস হয় সেটাও কি সব ভাইরা মিলে আপনারা? অবশ্যই। আপনি লাভটা যখন শেয়ার করবেন, লসটাকেও শেয়ার করে নিতে। খামারটা একটু ঘুরে দেখি, চলুন। এই খামারটার মানে পরিচর্যাটা আপনি করছেন, খাবার দাবার কি সবকিছু আপনি দেখাশোনা করছেন? হ্যাঁ, খাবারটাকে তো লেবার আছে, দেখুন করে শুধু আমি পরামর্শ দিই। কি কি খাবারটা দিচ্ছেন আর সেটা দিনে কতবার করে দেয়া হচ্ছে? দিনে আমি 2বার খাবার। এই খড় আর ঘাস আমরা এক জায়গায় কাটে ওটা খাবার দিই, আর দানাদারটা আমরা আলাদাভাবে খাবার দিই। তো ঘাসটা কি নিজেরা চাষ করছেন নিজে চাষ নাকি? কোন জাতেরটা করছেন? এটা লিপিয়ার। লিপিয়ার। ভাই আপনি তো বেশ অভিজ্ঞ, দেখে আপনার ছোট ভাই কতটুকু শিখতে পেরেছে আপনার কাছ থেকে। তা আপনি কি জানেন যে আসলে গরুর কোন কোন ধরনের রোগগুলো হয়? হ্যাঁ, গরুর যেমন এই যে খুরাই রোগ একটা সমস্যা, তারপরে যে ওলান ফুলে যায়, হ্যাঁ, তারপর তাপমাত্রা বেড়ে যায়, জ্বর আসে। ভাইয়া একটু আসেন, আপনার কাছ থেকে একটু শুনি। আচ্ছা, যেহেতু আপনাদের সবগুলোই হচ্ছে গাভী, সো সিমেন্টটা মানে যখন হিটে আসে তখন সিমেন্টটা আপনারা কোত্থেকে সংগ্রহ করেন বা কিভাবে করেন? উপজেলা কৃষি সম্পদ অধিদপ্তর থেকে এদের ওয়ার্ড ভিত্তিক একটা করে কর্মী নিয়োগ করা আছে, ওদের কাছে ফোন করলে আসে দিয়ে দেয়। তা এখন কতগুলো বাছুর আছে আপনাদের? 17টা। 17টা। এখন কি কোনো গাভী প্রেগনেন্ট আছে? হ্যাঁ, কয়টা? প্রেগনেন্ট আছে 6টা বর্তমান। ভাই আপনাদের এই শেডের বা এই খামারের ব্যবস্থাপনাটা আপনারা কিভাবে করছেন? আসলে এখানে আমাদের 3জন লেবার আছে, তারা খুব সকালবেলা এসে মল নিষ্কাশন করে পরিষ্কার করে স্যাবলন দিয়ে, আবার গোসল করাইতে হয় প্রতিদিন একবার। ইভেন পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা আছে। আচ্ছা, পানি নিষ্কাশনের ব্যবস্থার কথা বলছেন, পানিটা কিভাবে আপনারা নিষ্কাশন হ্যাঁ, করছেন? এখানে ড্রেনের ব্যবস্থা আছে, এই পাশ দিয়ে ড্রেন দিয়ে আমাদের এই পিছনে একটা ওখানে জলাশয় আছে, জলাশয়ের মধ্যে যাচ্ছে। আর গোবরগুলো কি করছেন হ্যাঁ, আপনারা? গোবরগুলোকে আমরা এখানে স্তূপ করে রাখছি। এটা কৃষি জমিতে প্লাস জৈব সার তৈরি করার জন্য। হ্যাঁ, এই গোবর দিয়ে পান খেতে দেয়, ধান খেতে দেয়। আপনাদের নিজেদেরও পানের বরজ আছে? হ্যাঁ, পানের বড় যাচ্ছে। বাহ। আমাদের অনেক বহুদিন আগেকার 1984 সাল থেকে আমাদের পানের চাষ। অনেক পুরনো। হ্যাঁ। আচ্ছা, নতুন কেউ যদি খামার করতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে করবে? অর্থাৎ শেডের তো একটা নির্দিষ্ট পরিমাপ আছে, বা কোন বিষয়গুলো তাদেরকে লক্ষ্য রাখতে হবে? সবার আগে বলতে হবে যে শেড পাকাকরণ করতে হবে, উচ্চতা ঠিক রাখতে হবে, বয় নিষ্কাশনের ব্যবস্থা রাখতে হবে, প্লাস যেন শেডের মধ্যে আলো বাতাস ঢোকে। বিশেষ করে একটা নির্দিষ্ট পরিমাপ অনুযায়ী, হ্যাঁ, যদি 2 পার্ট গাভী রাখে তাহলে 2 পার্টের জন্য 10-20 ফিট মিনিমাম স্পেস দিতে হবে ঘরের হ্যাঁ, পরিমাপ। এবং ঘরের মধ্য থেকে যে আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থাটা সবার জরুরি। আবার গাভী কেনার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। সেটা কোন ধরনের সতর্কতা? যেমন যদি ডেইরি আমরা করি তাহলে ডেইরির জন্য প্রথমে আগে আমাদের গরু সিলেকশন করতে হবে, যে আমাদের ভালো জাতের
দুধাল গরু নিয়ে আসতে হবে। যদি সম্ভব হয় অবশ্যই যেন সে কোনোভাবে ট্রেনিং প্রশিক্ষণ নিয়ে এসে শুরু করে।